একদিন খুব বৃষ্টি হচ্ছিল এবং চারপাশে অন্ধকার ছিল। ঝমঝম করে বৃষ্টি পড়ছিল এবং বাঘ, একটি ছোট বাঘের বাচ্চা, আর বিড়াল, একটি ছোট্ট বিড়াল ছানা, খুব খুশি ছিল। তারা বাগানের এক কোণে বসে বৃষ্টির ফোঁটা দেখতে লাগল। বাঘ বলল, চল আমরা বৃষ্টিতে খেলি। বিড়াল প্রথমে একটু ইতস্তত করে বলল, কিন্তু আমরা ভিজে যাব তো। বাঘ হেসে বলল, ভিজলে কি হবে, মজা হবে তো। বিড়াল রাজি হয়ে গেল। দুজনে মিলে বাগানে নেমে পড়ল। বাঘ তার থাবা দিয়ে বৃষ্টির জল ছিটিয়ে দিচ্ছিল এবং বিড়াল লাফিয়ে লাফিয়ে সেই জলের ফোঁটা ধরার চেষ্টা করছিল। তারা একে অপরের পেছনে ছুটে গেল। তারা ঘাসের উপর গড়াগড়ি খেল এবং বৃষ্টির জলে ভিজে একাকার হয়ে গেল। বাঘ একটি ছোট গাছের ডাল ধরে ঝাঁকাচ্ছিল এবং বিড়াল সেই ডাল থেকে টুপটাপ করে পড়া বৃষ্টির ফোঁটা দেখে মজা পাচ্ছিল। দুজনেই একে অপরের দিকে জল ছুঁড়ে মারছিল এবং খিলখিল করে হাসছিল। অনেকক্ষণ খেলার পর তারা ভিজে ঠান্ডা হয়ে গেলে তারা দৌড়ে ঘরের ভেতর চলে এল। মা বাঘিনী আর মা বিড়াল তাদের দেখে হেসে ফেল। তারা দুজনকে নরম তোয়ালে দিয়ে মুছে দিল। গরম দুধ আর বিস্কুট খেতে খেতে বাঘ আর বিড়াল জানালার বাইরে বৃষ্টির দিকে তাকিয়ে রইল। তাদের মন আনন্দে ভরে ছিল এবং বৃষ্টির দিনে খেলা করার মজাই আলাদা। তারা ভাবছিল এমন দিন এবং এমন বন্ধু থাকা কতটা ফ্যাশন। বিড়াল বলল, আমি মৃত্যুর আগে এমন চমৎকার দিন আর কার সঙ্গে কাটাব। বাঘ বলল, তুমি যতক্ষণ থাকো আমি ততক্ষণ খুশি। এরপর আবার বৃষ্টির সময় যখন তারা বাইরে বেরিয়ে আসে, বাঘ নতুন নতুন খেলনা নিয়ে আসে। বিড়াল আবার ঝাঁপিয়ে পড়েছিল যেন সে একজন চ্যাম্পিয়ন। তারা আবার নতুন হাসি এবং আনন্দে হতাশায় ভেঙে পড়েছিল। বৃষ্টি থামার পর তারা বাইরে গিয়ে রুমাল দিয়ে জল নিংড়ে ড্রাই করতে শুরু করল। দুই বন্ধু এখন একটি দারুণ অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছিল। তারা বহুদূর হাঁটতে শুরু করলো, দর্শনীয় স্থানে গিয়ে নতুন কিছু খুঁজতে। বাঘ আর বিড়াল তখন আশপাশের দৃশ্য উপভোগ করছিল আর হাসছিল। একটি নতুন খেলার জন্য প্রস্তুতি নিয়ে তারা একসাথে খেলে যাচ্ছিল, সবসময় হাসি মুখে। আর বাঘের প্রতি বিড়ালের কথা, বাবা, আমি সব সময় তোমার সাথে খেলতে চাই, তুমি আমার অজস্র স্বপ্নে স্থান দিচ্ছ।